বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দীর্ঘ বিরতির পর একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব শ্বাসতন্ত্রের একটা রোগ, খুবই পরিচিত বা খুব প্রচলিত একটা ব্যাধি, যেটাকে আমরা কাশি বা কফ বলে থাকি। আমাদের চিকিৎসা পর্ব সিলেবাস মোতাবেক আজকে 26, যেখানে হচ্ছে আলোচনার বিষয় কাশি, মেডিকেল সায়েন্স যেটাকে কফ বলে থাকে। আসুন জেনে নিই কী কী কারণে আমাদের কাশিগুলো হয়ে থাকে। প্রথমত অ্যালার্জি থেকে হয়, ধূমপান থেকে হয়, অতিরিক্ত ধূমপান যারা করে তাদের হতে পারে, যাদের নিউমোনিয়া থাকে তাদের হয়, ফুসফুসে যদি কোনো প্রদাহ থাকে সেক্ষেত্রে হতে পারে, ফুসফুসে পানি জমলে হয়, যক্ষ্মা থাকলে হতে পারে, অতিরিক্ত ঠান্ডা খাবার দাবার যারা আমরা বেশি খাই তাদের ক্ষেত্রে হতে পারে, আবহাওয়ার পরিবর্তন যদি হয় সেক্ষেত্রে হতে পারে, ব্রঙ্কাসে যদি কোনো প্রদাহর সৃষ্টি হয় সেক্ষেত্রে হতে পারে, কিছু ঔষধের সেবন, হঠাৎ করে যদি কেউ হার্টের ওষুধ খাওয়া শুরু করে সেক্ষেত্রে হালকা থেকে মৃদু কাশি ভাব হতে পারে। আর মূলত কাশি এটাকে সাধারণ কিছু মনে করা যাবে না, কারণ অনেক কঠিন রোগ এর ভিতরে আছে। ফুসফুসে পানি জমা আছে, ব্রঙ্কাসে প্রদাহ আছে, যক্ষ্মা আছে, নিউমোনিয়া আছে। এগুলো অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করাই উত্তম। তবে আমরা যারা ফার্মাসিস্ট আছি, কেমিস্ট আছি, তারা প্রাথমিক অবস্থায় কিছু ঔষধ দিয়ে রোগীদেরকে সরকারি হসপিটাল অথবা বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞ ডাক্তারের নিকট প্রেরণ করব। কী কী লক্ষণগুলো নিয়ে রোগীরা সচরাচর আমাদের কাছে আসবে? এসে বলবে, ভাই আমার কাশি, ডাক্তার সাহেব আমার কাশি হচ্ছে। কাশির মাত্রা খুব বেশি হবে। প্রাথমিক অবস্থায় কাশির সাথে কোনো কফ আসবে না, 2-1 দিন পর্যন্ত কাশি হলে কাশির সাথে কফ আসবে না। তবে পরবর্তী সময়ে হালকা থেকে গাঢ় কফ আসতে পারে, এবং যদি একটু পুরাতন হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে 2-1 ফোঁটা করে রক্ত আমাদের কাশির সাথে চলে আসছে। আর বুকে ব্যথা থাকবে, যেটা সবাই জানি, 2-1 বার কাশি হলে কিন্তু আমাদের বুকে ব্যথা হয়। হালকা থেকে মৃদু ব্যথা হতে পারে, জ্বর থাকতে পারে। অনেক সময় জ্বরের ক্ষেত্রেও কিন্তু কাশিটা হয়, আবার অনেক সময় কাশির ক্ষেত্রেও জ্বর থাকে। বমি বমি ভাব বা বমি হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো রোগীরা বলবে। আর একটা কমন লক্ষণ আছে, যেটা হচ্ছে আমাদের ঘুম কম হয়। রাতের বেলা কাশি যাদের থাকে তাদের ঘুম কম হয়। এরপরে দেখেন, আমরা কিছু উপদেশ তাদেরকে দিয়েছি যে ঠান্ডা থেকে বিরত থাকতে হবে, ঠান্ডা কোনোভাবে খাওয়া যাবে না বা ঠান্ডা শরীরে লাগানো যাবে না। শ্বাসকষ্ট যদি খুব বেশি হয় সেক্ষেত্রে আমরা নেবুলাইজারের ব্যবস্থা করব, এবং অবস্থার যদি অবনতি হয়, উন্নতি না হয়, আমরা যে চিকিৎসাটা দেব 2-4 দিন পর্যন্ত দিয়ে দেখব। যদি অবস্থার উন্নতি হয় 7-8 দিন পর্যন্ত ডোজ কমপ্লিট করতে হবে। আর যদি 2-4 দিন 5 দিনে রোগী সুস্থ না হয় সেক্ষেত্রে অবশ্যই তাকে সরকারি হাসপাতালে প্রেরণ করতে হবে। দেখেন, আমরা মূলত একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছি। প্রথমে অ্যামোক্সাসিলিন গ্রুপের যে কোনো একটা ঔষধ আপনারা দিতে পারবেন। মক্সাসিল আমরা 500 মিলিগ্রাম দিয়েছি, প্রতিদিন 3টা করে 7 দিন দিয়েছি। এরপরে ডক্সিসাইক্লিন গ্রুপের একটা ওষুধ দিয়েছি, ক্যাপসুল ডক্সিন, যেটা 100 মিলিগ্রামে পাওয়া যায়। এটা সকালে একটা, রাত্রে একটা করে আমরা 10 দিন দিয়েছি। এরপরে আমরা ট্যাবলেট নাপা দিয়েছি, প্যারাসিটামল, যেখানে আমরা লক্ষণের ভিতরে পেয়েছিলাম আপনার জ্বর থাকবে প্লাস বুকে ব্যথা থাকবে। এটা হচ্ছে প্যারাসিটামল, যেটা জ্বর প্লাস ব্যথা সারাতে ভালো কাজ করে। আমরা নাপা 500 মিলিগ্রাম দিয়েছি, প্রতিদিন সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, জ্বর প্লাস ব্যথা লেখা আছে। এরপর আমরা যেহেতু একটা ব্যথার ওষুধ দিয়েছি, প্যারাসিটামল দিয়েছি, সেক্ষেত্রে আমাদের একটা গ্যাসের ওষুধ দিতে হবে। আপনারা যে কোনো একটা অ্যান্টি আলসারেন্ট ঔষধ দিয়ে দিবেন। আমরা প্যান্টোপ্রাজলটা চয়েস করেছি, প্যান্টোনিক্স 20-40 মিলিগ্রামে পাওয়া যায়, যে কোনো একটা ঔষধ দিতে পারবেন। আমরা প্যান্টোনিক্স প্রতিদিন 2 বার দিয়েছি, খাবার পূর্বেও দিতে পারেন, পরেও দিতে পারেন, সমস্যা হবে না। এরপরে আমরা শ্বাসতন্ত্রের উপশম যাতে হয় সেরকম একটা ড্রাগ দিয়েছি এখানে, মন্টেলুকাস্টের এমকাস্ট 10 মিলিগ্রামে পাওয়া যায়। এটা প্রতিদিন আমরা একটা করে 10 দিন দেব। এরপরে আমরা খুব দ্রুত একটু আরোগ্য লাভ হয় এজন্য আমরা তাদেরকে একটা সিরাপ দিয়েছি, যেটা হচ্ছে অ্যামব্রক্স। প্রতিদিন 2 থেকে 3 চামচ করে 3 বার বা 4 বার খাবে। সিরাপটা খাওয়ার মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে একটু পানি খাওয়া থেকে বিরত রাখতে হবে। এ হচ্ছে মোটামুটি একটা প্রাথমিক চিকিৎসা কাশির জন্য। আমাদের উপরে, সবার উপরে চিকিৎসা দেওয়ারও উপরে লেখা আছে সঠিক কারণ জেনে চিকিৎসা করতে হবে। এটা যদি আমরা না বুঝি, সঠিক কারণটা যদি আমরা জানতে না পারি,
সেক্ষেত্রে আমরা বিশেষ করে ফার্মেসিতে বা ছোটোখাটো যেখানে চেম্বার করি এখানে রোগীগুলো না রাখাই ভালো, কারণ এগুলো নিউমোনিয়া অনেক সময় শিশুদের ক্ষেত্রে যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি রোগ ডায়াগনোসিস করতে না পারি সেক্ষেত্রে কিন্তু ঔষধ দিলে পরে দেখা যাবে যেটা বিপদে পড়ে গেছি। এজন্য আমরা যতটুকু পারবো ফার্মেসিতে বসে ঠিক ততটুকুই আমরা করব, আর যেক্ষেত্রে আমরা পারবো না সেক্ষেত্রে অবশ্যই রোগীকে হাসপাতালে পাঠাবো। আর কাশি রোগীগুলো আসার সময় আমরা স্টেথিস্কোপ আছে, স্টেথিস্কোপ দিয়ে একটু বুকটা পরীক্ষা করবেন। যদি বুকের ভিতরে কোনো কফ থাকে সেক্ষেত্রে আপনি স্টেথিস্কোপ দিয়ে যখন পরীক্ষা করবেন তখন আপনি যে বুকের ভিতরে সাই সাই একটা শব্দ, মানে কফের যে শব্দটা ঘ্যার ঘ্যার একটা শব্দ, এটা আপনি স্পষ্ট শুনতে পারবেন। আবার কোনো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না, 2-1 দিনের মধ্যে যদি রোগী আসে সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক থেকে বিরত থাকব। আমরা এখানে যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছি মোটামুটি 8-10 দিনের কাশি যদি হয় সেক্ষেত্রে আমরা এই অ্যান্টিবায়োটিকগুলো দেব। প্রাথমিক অবস্থায় আসলে ওপরের অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটা বাদ দিয়ে এই যে মক্সাসিল, এটা হয়তো ট্যাবলেট ক্যাপসুল ফরম্যাটে পাওয়া যেতে পারে, যদি ক্যাপসুল ফরম্যাট হয় সেক্ষেত্রে আপনারা ক্যাপসুল মক্সাসিল দেবেন। আপনার যেটা অ্যামক্সাসিলিন প্লাস ক্লাভনিক অ্যাসিড, এটা কিন্তু ট্যাবলেট ফরম্যাটে পাওয়া যায়, মক্সা ক্লাব 625 mg, আমরা ওটা দেইনি, আমরা ট্যাবলেট দিয়েছি 500 mg দিয়েছি। এটা আপনার ক্যাপসুল ফরম্যাটও হতে পারে, যদি ক্যাপসুল হয় ক্যাপসুল দিবেন, আর যদি ট্যাবলেট হয় ট্যাবলেট দিবেন। মোটামুটি একটু ভালো করে ভিডিওটা দেখেন যারা অনলাইনের মাধ্যমে ক্লাসগুলো করতেছেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটু আমাদের সাথে যুক্ত থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো মাঝে মাঝে একটু বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। দেখা গেছে আপনাদের একটা শেয়ার হলে ভিডিওটা এটা যে আমাদের যারা ফার্মেসিতে আছি তাদেরই উপকার হবে এরকম কোনো কথা না, এটা আমরা যারা ফ্যামিলিতে আছি অনেক ফ্যামিলির মা বাবার জন্য আমাদের এই ভিডিওটা দরকার। বিশেষ করে কারণ, তারপরে লক্ষণ, চিকিৎসা নাই দিতে পারলাম, লক্ষণগুলো বুঝলেও জানলেও অনেক সময় আমরা একটু উপকৃত হব, শিশুদেরকে যাতে একটু সুরক্ষিত রাখতে পারি। আর পরবর্তী ভিডিও পূর্ব সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।